بسم الله الرحمن الرحيم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان الحمد لله الحمد لله الذي علم الإنسان ما لم يعلم ورفع شأن العلماء على من دونهم فلا يسلمون وأشهد أن لا إله إلا الله الواحد الأحد الفرد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد وصلى الله على سيدنا محمد النبي الأمي الذي علم الناس الخير وأرشدهم إلى ما فيه خيرهم وصلاحهم وفلاحهم في الدنيا والآخرة وعلى آله وصحابته الطيبين الطاهرين قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي أشدد به أسري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا صدق الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم كلمتان حبيبتان تريها العذاب يعني تیری شان خاک ساری تیرے زلف عنبری پر ہو نثار بے قراری تیری در کی خاک روبی سے ملی ہمیں مسرت تیرے ہر زمان زمین میں ہے غراب جیسی نکہت تیری جلوہِ حسی سے ہے خمار سب تاری تیری ہر ادا ہے پیاری تیری شان خاک ساری The way we, the ulama, preserve the deen is of many ways. Just yesterday we had the hafizes becoming hafiz, mashallah. And that's how they preserve it, the hufaz. They preserve the Quran in their hearts. And then we have the alims. And they preserve the deen. And they preserve Allah subhanahu wa ta'ala's deen. And that's how, inshallah, the deen will stay. And the deen will always be preserved through the ulama. I hope that we all learn a lesson of how the deen was preserved and how the deen will always stay preserved. O Allah Ta'ala, I ask you for guidance. O Allah Ta'ala, I ask you for piety. O Allah Ta'ala, I ask you for dignity. O Allah Ta'ala, I ask you for independence. So if we learn this dua and if we regularly ask Allah Ta'ala by this dua, then inshallah Allah Ta'ala will preserve our taqwa. Allah Ta'ala will keep us on the right path, inshallah. London Islamic School He Allah Koro Tumi Kabul Koro Tumi Kabul Madrasar Torun Satrodol
বুকে আছে তাদের উৎসাহ আর বল, দুনিয়া আখের গড়তে তারা, দুনিয়া আখের গড়তে তারা চিরবদ্ধমূল। লন্ডন ইসলামিক স্কুল, লন্ডন ইসলামিক স্কুল, হে আল্লাহ করো তুমি কবুল, করো তুমি কবুল। Respected elders, brothers, friends, how our Salafi Salihin did the khidmat of hadith. First of all, to do khidmat of hadith, you have to study hadith. So, I want to talk a little bit about how they studied hadith and what efforts they made in learning, studying, and then how they reached the peak and then benefited the Ummah and passed on whatever they had studied to the Ummah, and how the Ummah benefited from their work. We see first of all that studying and going out in searching knowledge is a duty upon every Muslim. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এত বড় একটা আহম জলসা, মুবারক জলসা, মহতি জলসা, যে জায়গার মধ্যে আমরা আজকে আইসন, এই খবর শুনেও আইসন যে এখানে খতমে বুখারি, অর্থাৎ বুখারি শরীফর কমপ্লিশন হইব, আজকে বুখারি শরীফর খতম করা হইব, এবং কোরআন হাদিসের বিভিন্ন রকমের বয়ানাত হল পেশ করা হইব। যে সমস্ত পেরেন্টস হলে এই জায়গার মধ্যে ছাত্রসকল দিছেন, দিনের তালিম শিখবা লাগিয়া, কোরআন শিখবা লাগিয়া, হাফিজ হইবা লাগিয়া, এমনি হাদিস শিকার জন্য, দিন শিকার জন্য মসজিদ মাদ্রাসা মক্তবখন হন আল্লাহর মেহরবানিতে আপনারা দোয়ায়। আলহামদুলিল্লাহ শত শত মসজিদ হল, মাদ্রাসাও হল, হাজার হাজার মসজিদ মাদ্রাসাও হল আপনারা দোয়ায়। এই প্রতিকূল পরিবেশের মধ্যে আল্লাহ তালার দান করে লাইছেন আপনারা আমারে, তো আমরা শুক্রিয়া আদায় করি আল্লাহ তালার। আর আলহামদুলিল্লাহ আপনারা জরুরি সকলে হোক, যে এই যে বর্তমানে টাওয়ার হামটার মধ্যেও প্রায় 55-60 পর্যন্ত মসজিদ দখল হয়ে গেছে, হোক আলহামদুলিল্লাহ। এখন জায়গায় জায়গায় অনেকটা আপনার প্রাইভেট স্কুল মাদ্রাসা হল হয়েছে, যেখানেও আপনার ন্যাশনাল কারিকুলাম পুরানি যায়, এবং দিনের তালিম বা চিন্তিত দেওয়া যায়, শত শত হাফিজ দখল আপনার, এখন হাফিজ হইয়া বাড়াইতেছেন, কোরআন শরীফ সরিয়া আরি, শত শত আলিম হল এখন আপনার ডিগ্রি দিয়ে বাহির হইতেছেন, হাদিসের তালিম লইয়া আরি। এই পরিবেশটা আপনারা খান্দার কারণে গেছে, তো আমি আমার এই মুখস্থ রিপোর্টটি আপনার সামনে আমি পেশ করে দিতেছি। এই রিপোর্টটা দেওয়া হইতেছে ইশাতুল ইসলাম লন্ডন ইসলামী স্কুল মাদ্রাসার বার্ষিক সভা ও হতে বখারির জলসা, এই হেডলাইনে দেওয়া হয়েছে রিপোর্টের মধ্যে। নাও উই মুভ অন টু দ্য হিফজ ব্রঞ্জ অ্যাওয়ার্ডস 2016, হিফজ বি টু জুবের হাসান রেজা, অ্যান্ড ফর হিফজ বি ওয়ান মীর আথার উদ্দিন ওয়াজ কুইকলি মেক ওয়ে টু দ্য ফ্রন্ট, অ্যান্ড ফর হিফজ এ আজিজুর রহমান। নাও উই মুভ অন টু দ্য সিলভার অ্যাওয়ার্ডস ফর হিফজ محمد حسين كلمتان حبيبتان إلا الرحمن إلا الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان
بحمدي سبحان الله العظيم سبحان الله وبحمدي سبحان الله العظيم سبحان الله وبحمدي Outstanding performance in Alimiya, which basically means through in all the classes this child achieved the highest percentage, which was 92%, and this goes for this year to Mir Aksaruddin of IS4 and Year 10. May Allah accept his efforts. Amin. Shammanit ulama-e karam, upasthit. ইসলাম দরদি মুসলমান ভাই এবং বৈনখল মহান রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি আর আপনারা যে বিরাট বড় আশা লইয়া আজকে হাজির হইছেন খতমে বুখারীর পরে দোয়া কবুলে আল্লাহ প্রত্যেক আমার আশা পুরা ফরমাক আমিন আজকে বুখারী শরীফের লাস্ট হাদিস আপনার সামনে পড়িয়া এরপরে মোনাজাত হইব লাস্ট হাদিসের যে লাস্ট বাব যে লাস্ট স্টেপটা যেটা আমল ওজন খর হইব মিজানের মাধ্যমে এর ভিত্তিতেই আমরা কামিয়াবি এবং নাকাম যারা নেকির ফাল্লা বাড়ি হইব তেন কামিয়াব আল্লাহ পাক আমরা প্রত্যেক নেকির ফাল্লা বাড়ি ফরমাক আজকের এই উপস্থিতি আজকের এই খতমে বুখারীর দোয়া এবং এই সহযোগিতার ভিত্তিতে কঠিন কেমতর দিনে যেন আল্লাহ রব্বুল আলামিন আমরার মিজানের নেকির ফাল্লার যেন বাড়ি ফরমেন আমিন মুয়াজ্জদ হাজিরিনে কেরাম এই মিজানের মাধ্যমে যে ওজন খর হইব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাওয়ায়েতটা তাফসীরে রুহুল বায়ান তাফসীরে খাজিন সহ বিভিন্ন তাফসীরের কিতাব আনা হইছে তাই দোয়া করছিল যে আল্লাহ যে মিজান দিনে কি মাফ হইব আমার ফাল্লাটা দেখাও যখন তাদের দেখানি হইল হাদিসের মাঝে আছে সাত আসমান এবং সাত জমিন এখানে করিয়া যদি এই ফাল্লা তোলা হয় এক সাইডে জায়গা হয়ে যাবো সুবহানাল্লাহ তাইন ফরমাইলে এই বিশাল মিজান রে খার সাহায্য আছে নাকি নিবর্ত তো আল্লাহ সুবহান তালা জবাব যখন তারা ফরমাইছেন ইয়া দাউদ ইযা রযিতু আন আবদিন মালাতুহা বিতামারাতিন যে হে দাউদ যদি আমি কোনো বান্দার হয়ে খুশি হই তাহলে একটা খেজুর সরকার সব দিয়ে আমি নেকির ফল্লার আমি পরিত্রাণ পারি Subhanallah al-Azim Subhanallah